আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল অনেক বন্ধুদের থেকে যে 50,000 টাকার আশেপাশে একটা পিসি বিল দেখানোর জন্য। প্রসেসর হিসেবে থাকবে অবশ্যই Ryzen 7 57GB এই প্রসেসরটা, এবং স্টিল লিজেন একটা মাদারবোর্ড হতে হবে, এবং একটা ডুয়াল চেম্বারের কেস থাকতে হবে, হোয়াইট একটা কম্পিউটার কেস। আর সব বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখে যারা এই ধরনের কোম্পানিগুলো পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, খুবই স্পেশাল হবে। আর টোটাল এই অফারটা আজকে রেডি করেছি 52,350 টাকা দিয়ে Ryzen 7 57GB এই প্রসেসরটা দিয়ে, এবং স্টিল লিজেন একটা মাদারবোর্ড দিয়ে। এই প্রসেসরের সাথে মাদারবোর্ড সহ অন্যান্য কী কোম্পানি রেখেছি 52,350 টাকার মধ্যে। চলুন দেখে আসি। AMD Ryzen 7 57GB 8 কোর 16 থ্রেড 20MB ক্যাশমির রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি, যেহেতু আনঅফিসিয়ালের সাথে অফিসিয়ালের প্রাইসটা অনেকটাই ব্যবধান। অনেক ইউজাররা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারেন না। আর যেহেতু অলওয়েজ বলে থাকি যে প্রসেসর অলওয়েজ অরিজিনাল হয়, কখনো নকল হয় না। সো অফিসিয়াল নেন আনঅফিসিয়াল নেন কোনো সমস্যা নেই। বুথ প্রসেসরই 370 পেয়ে যাবেন, দুইটা প্রসেসরই অরিজিনাল হবে, যেহেতু দামের ব্যবধানটা অনেকটাই কম। তো সবসময় চেষ্টা করে কাস্টমারের চাহিদাটাকে পূরণ করার জন্য এই জন্য আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। Ryzen 7 57GB এই প্রসেসরটা একটা দারুণ প্রাইসিং করে এই পিসি বিলে আমি ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। নিশ্চয়ই স্ক্রিনে আপনারা এই মাদারবোর্ডটা দেখে একটু খুশি হবেন। যদিও বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল নাই, আমার কাছে কিছু সংখ্যক মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে। যারা স্টিল লিজেনকে পছন্দ করেন তারা চলে আসবেন এই মাদারবোর্ডে পিসি বিল করার জন্য, আমার স্টক অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, ASRock-এর B450 স্টিল লিজেন এই মডেল ATS একটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। তো আপনারা নিশ্চিন্তে এই মাদারবোর্ডে পিসি বিল করতে পারেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন। 4টা র্যাম স্লট, 2টা M.2 HDMI এবং DP পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে, 370 থাকবে। আপনারা হয়তো আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে এই মাদারবোর্ডের প্রাইসটা দেখে একটু মন খারাপ করতে পারেন, যেহেতু বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল নাই। আমাকে থার্ড পার্টি থেকে এই মাদারবোর্ডটা কিনতে হয়েছে, সরাসরি ডিস্ট্রিবিউটর থেকে আমি মাদারবোর্ডটা কিনতে পারি না, এই জন্য কিছু বেশি প্রাইস দিয়ে আমাকে মাদারবোর্ডটা কিনতে হয়েছে। বাট যখন আবার সাপ্লাই অ্যাভেলেবেল হয়ে যাবে রেগুলার প্রাইস দিয়ে আপনাদেরকে আমরা মাদারবোর্ডটা দিতে পারবো। বাট এখন যে এই প্রাইসটা এই পিসি বিলে ইনক্লুড করেছি, মন খারাপ করবেন না। আর বন্ধুরা, আপনাদের পছন্দের ASRock-এর B450 স্টিল লিজেন ATS মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার 2টা র্যাম দিয়েছি, যেহেতু আমি পুরো বিলটা হোয়াইট ফ্লেভার সহ করতে চেয়েছিলাম। হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়েছি, এই জন্য হোয়াইট 2টা র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। OCBC ব্র্যান্ডের OCBCর Extreme 822 16GB 3200 MHz 2টা 8GB হোয়াইট গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, হোয়াইট হিটসিং সহ র্যাম 2টা রেডি করা আছে, এবং পিসিতে দিলে খুব ভালো দেখা যাবে, পারফরমেন্স অনেক ভালো এবং দামটা অনেক কম। বাজারে অনেক হোয়াইট র্যাম আছে 8GB, বাট OCBCর র্যামের দামটা অনেকটাই কম, পারফরমেন্স অনেক ভালো। এই জন্য OCBCর 822 16GB 3200 MHz 8GB হোয়াইট 2টা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা আজকে আমরা রেডি করেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি। আমি ইদানিং খুব প্রচুর পিসি বিল করছি NVMe দিয়ে। ADATA ব্র্যান্ডে ADATA লিজেন 710 এই মডেলের 512GB একটা NVMe পুরো বিলটা সাজিয়েছি। যাদের বাজেট কম তারা চাইলে আপনারা 256GB পিসি বিল করতে পারেন, যেহেতু Ryzen 7 57GB এই প্রসেসরটা দিয়েছি, একটু সবাই বাজেটটাকে অ্যাফোর্ড করতে হবে নিশ্চয়ই, এই জন্য আমি 512 দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। অফিসিয়াল একটা NVMe হবে, 370 থাকবে, রিড স্পিড অনেক ভালো পাবেন। ADATA লিজেন 710 512GB NVMeটা পিসি বিলে রেখেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। আমি আসলে খরচটা বাড়াতে চাইনি, বাজারের মধ্যে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজার চেষ্টা করেছিলাম, এই জন্য গিগাবাইটের 450 ওয়াট এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। P450B এই মডেলের 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই পিসি বিলে রেখেছি, 370 থাকবে। এবং বাজারে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড যত পাওয়ার সাপ্লাই আছে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে বাজারের মধ্যে, আপনারা এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। গিগাবাইটের 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। অনেকে হয়তো আপনারা এই কম্পিউটার কেসটার লুকসটা দেখে আপনারা ভেলোডোপের যেই কম্পিউটার কেসটা আছে B3W এটার মতোই লুকসটা পেয়ে যাবেন, অলমোস্ট দেখতে সেম, বাট ব্র্যান্ডটা হচ্ছে ওবোর K18 এই মডেলের ATS একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। ডুয়াল চেম্বার একটা কম্পিউটার কেস হবে, অনেকেই এই কম্পিউটার কেসটাকে অ্যাকোরিয়াম কম্পিউটার কেস বলে থাকেন, এবং ATS বাজারে হোয়াইট যে ডুয়াল চেম্বারের কেস আছে এই কম্পিউটার কেসটার লুকসটা অনেকটাই সুন্দর, আপনারা সবাই খুবই পছন্দ করবেন। আর আপনাদের কাছে চিন্তা করে আমি এই কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে আসছি। ইনবিল কোনো কেস ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা থাকা আলাদা করে অবশ্যই কেস ফ্যান নিতে হবে সৌন্দর্যের জন্য এবং ভালো এয়ারফ্লোর জন্য, এবং প্রয়োজন মতো আমি দুটা কেস ফ্যান রেখেছি। 5in1 এর অ্যাপটেকের RF200 Pro এই মডেলের 5in1 এর 2টা কেস ফ্যান ইনক্লুড করেছি। যারা একটু ভালো RGB ফ্লেভার পেতে চান, পাশাপাশি এয়ারফ্লোর ব্যবস্থা ভালো রাখতে চান, আপনারা এই কম্পিউটার কেসটাতে 2টা কেস ফ্যান 5in1 নিতে পারেন, 10টা ফ্যান হলে খুব সুন্দর হবে। আর এই 2টা কেস ফ্যান দিয়ে পুরো বিলটা আজকে আমরা সাজিয়েছি। বন্ধুরা 52,350 টাকা দিয়ে
Ryzen 7 57GB এই প্রসেসরটা এবং অ্যাজরোকে স্টিলিজেন B400 মধ্যে ATS একটা মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। নিশ্চয়ই আপনারা এই কম্পোনেন্টগুলো খুবই পছন্দ করবেন এবং প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন। যারা এই বাজারের মধ্যে এই কম্পোনেন্টগুলো যেটা পিসি বিল করতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে 4 সুভাষ তারকার আইসির বন ইউনিফর্ম ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য। বন্ধুরা, ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। অনেক নতুন নতুন ইনফরমেশন এই দুইটা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। অনেক ভিডিও আছে, অনেক সুন্দর ইনফরমেশন থাকবে এই ভিডিওগুলোতে। বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।